আমরা পৌঁছে গেছি গুয়াহাটিতে। আর আমাদের এই सबका अच्छा এই দেখ এইগুলো হচ্ছে কি লাকি দেখে নি আমি ওখানে কি আছে। তারপরে এটা কি ফল গো? এই ফলগুলো देख। ये क्या फल है? ये फल क्या है? हाँ भैया सफी सफी क्या? सफी सफी सफी। अच्छा यार एक प्राइस की बोलते थी स्ट्रॉबेरी। আমাদের চলে এসেছে। নাও স্টার্ট করবে। স্মাইল করো। আরে ছোটে বাটে খাওয়া হচ্ছে। তারপর দেখা যাক কোথায় কোথায় যাওয়া। তো এটা কিন্তু ভালো লাগছে, এটাও ভালো। হাই তুমি কি বলবি? মুডে আমরা খেয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। রেস্টুরেন্টেই আমরা খেয়েছি, খুব ভালো ছোলে ভাটোরে বানিয়েছিল। তোমরা আসলেও আসতে পারো, পুলিশ বাজার। তো আমরা সকালে চলে এসেছি পুলিশ বাজারে, ব্রেকফাস্ট করতে এসেছিলাম। ব্রেকফাস্টটা খুব ভালো ছিল। আর এখন একটু ব্রেকফাস্টের পরে একটু মার্কেটটাই ঘুরছি, দেখি কি নেওয়া যায়, কারণ কিছুই সেমনি পাচ্ছি না, সবই আমাদের কলকাতায় আছে। এটা ফুলের বীজ, ফুলের গ্ল্যাডুলাস। আচ্ছা গ্ল্যাডুলাস, গ্ল্যাডুলাস লিলিয়াম, এটা 12 মাসের ফুল। আচ্ছা নানান রকম ভ্যারাইটিস আছে। আমরা এটা শিলংয়ে আছি এখন। হ্যালো, তো আমরা এসেছি দৌকি রিভারে। দৌকি তো বহু বছর বাদে কয়েকজনের সাথে দেখা হলো, যাদের সাথে একসময় আমরা থাকতাম। হয়ে গেল, এই হচ্ছে সুজাতা, আর হচ্ছে দীপাংশু। আর বহু বছর বাদে দেখা হলো। আমরা যখন সাপুরিতে থাকতাম তখন দেখা হলো, আর তখন ওরা আমাদের পাশেই থাকতো। এখন তো মানে কোথায় ওরা ত্রিপুরায় চলে গেছে, আর দেখাই হয় না। যাই হোক, তো ওদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো ওদের সাথে দেখা হয়। মানে এত বছর বাদে সত্যি দীপাংশু বাদে, অনেক বছর বাদে, বহু বছর বাদে, প্রায় 2014 পরে মনে হয় প্রথম। তো ঠিক আছে, চলো বোট রাইড করবো, তখন তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এখন দাউকি রিভারে বোটিং করতে এসেছি একটু। ঠিক আছে, একটু না, পুরোটাই করব। একটু কেন বলবো, তো ব্যাপারটা হচ্ছে এইটা যে আমরা 4টে বোট নিয়েছি। পার বোট 3 জন করে বসতে দেবে, আর 800 টাকা নেবে। আর এখানে সত্যি বলতে বার্গেনিং এর কোনো জায়গা নেই। ঠিক আছে, মানে বার্গেনিং তুমি করতেই পারবে না। চলো, এতক্ষণ ওয়েট করে যখন এসছি, সুতরাং তোমাদের ভিউটা দেখাই, আমি বেশি কথা বলবো না।
হ্যালো, তো আমরা দাউকি থেকে বেরিয়ে দুটো ওয়াটারফল দেখবো, ঠিক আছে। তার মধ্যে এইটা একটা পেছনে যেটা, নাম জানি না, কেউ বলতে পারছে না নাম কি। ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, সেও বললো মনে পড়ছে না। তো চলো আগে দেখে নিই, তারপর ভালো লাগলে তোমরা বলবে।